গুড মর্নিং। ঘড়িতে বাজে সকাল 9:30। এখন শুভজিৎ অফিসের জন্য বেরোচ্ছে। বেরোনোর সময় হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নেমে পড়েছে, তাই বাবা আর ওকে স্কুটিতে দিতে গেল না, ও এখন হেঁটেই যাচ্ছে। রোজ বাবাই ওকে স্টেশনে দিয়ে আসে, তাই এখন আর যাওয়া হলো না। বাবা সাইড করে রাখছে স্কুটিটা। তো মা এদিকে আমসত্ত্ব দিয়েছে, কিন্তু রোদ্রু না বেরোয় আর শুকোতে দিতে পারছে না। হয়ে এসছে, 1-2 দিন দিলেই হয়ে যাবে। তো আমি আবার সাইড থেকে কেটে একটু খেয়েও দেখছি, খেতে ভালোই হয়েছে। তারপরে সবাই দুপুরে স্নান টান করে এখন লাঞ্চে বসবো। লাঞ্চে আজকে ছিল ভাত, শাক, বেগুনের ঝাল, কুমড়োর তরকারি, ট্যাংরা মাছের ঝোল আর জলটা। খেয়ে দিয়ে সবাই একটু বিশ্রাম নিয়েছি। এখন বিকেল 5টা বাজে, আমি রেডি হয়ে গেছি। আজকে মা আর আমি যাব উল্টো রথের দড়ি টানতে। আমি আর মা বেরিয়ে পড়েছি উল্টো রথের জন্য। তো গিয়ে দেখি ওখানে প্রস্তুতি চলছে। এবার জগন্নাথ দেবের মাসির বাড়ি থেকে নিজের বাড়ি যাবার পালা। অনেক লোকের সমাগম হয়েছিল। এখানে মেনলি 3টে রথ ছিল, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার। তো আমরা বাড়ি চলে এসে বাড়িতে এসে রাতের ডিনারে প্রস্তুতি চলছে। বৃষ্টির দিনে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। তো আজকের